আমরা মাদারবোর্ড থেকে প্রসেসর ক্যাপটা খুলে নিচ্ছি। আপনারা দেখেন এটা হচ্ছে প্রসেসর ক্যাপ। আমরা প্রসেসর ক্যাপটা খুলে নিব, দেন এখানে প্রসেসরটা ফিক্স করে নিব। দেন আমরা প্রসেসর লকটা আনলক করে নিব। খুব সাবধানের সহিত আমরা প্রসেসরটা লাগাবো। আপনারা দেখেন আমাদের মাদারবোর্ডে প্রসেসরের 4টা ঘাট রয়েছে, এই পাশে 2টা, ওই পাশে 2টা। আমরা ঘাটগুলো ম্যাচিং করে তারপর প্রসেসরটা বসাবো। আমরা খুব সাবধানের সহিত প্রসেসরটা ফিক্স করে নিব মাদারবোর্ডে, যাতে পিনের মধ্যে কোনো অবস্থাতে হাত না লাগে। দেন আমরা লক করে নিব।